গাইজ, তো আজকে হচ্ছে 3রা ফেব্রুয়ারি আর বৃহস্পতিবার। তো জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজেও বাজার করে এসেছি, যেতে হবে এক জায়গায়। সেজন্য আগামী ভিডিওতে বলছি যে কোথায় যাচ্ছি আমি আজকে। সকাল থেকে রোদ ওঠেনি এখনো অবধি, ওয়েদারটা একদম ক্লাউডি হয়ে আছে, কিন্তু ঠান্ডাটাও সেরকম একটা নেই, মানে অনেকই কম ঠান্ডা। তো চলো বাজার করতে বেরিয়েছি আমি, যে বাজার করিনি কারণ আজকে আমাকে বাড়ি যাওয়ার বেরোতে হবে এক জায়গায়। আমার গাড়ির আজকে ফার্স্ট সার্ভিসিং, তো তাই যাবো গাড়িটাকে নিই, তাই তাড়াতাড়ি বাজার করে শেষ করে যেতে হবে। ওখানে বেরিয়ে তো হচ্ছে কিছু মানে গাড়ি সার্ভিসিংয়ের জন্য, আর তাই কোনো সকালে টিফিন নেই, ডাইরেক্ট ভাত খেয়ে নিচ্ছি, কারণ আসতে ফিরতে অনেকটা দেরি হবে আশা করছি, কারণ গাড়ি সার্ভিসিং করতে তো বেশ সময় লাগবে। চলো ভাত খেয়ে নিই, দিয়ে দেন কথা হচ্ছে, এখন বেরোতে হবে। সবাই রেডি হয়ে গেছি, অ্যাকচুয়ালি সবাই না, মা নেই কারণ বাড়িতে এই যে লাইট লাগানোর কাজটা হচ্ছে, তো এর জন্যই মা বাড়িতে থাকছে। মা কিছুদিন পরে আসছে, আমি মামি আর ভাই যাচ্ছি। চলো যেতে দেবো। সার্ভিসিংয়ের জন্য তো বেরিয়ে পড়েছি, মামিকে ড্রপ করে দিয়েছি লেভিস ডুবের সেলুনটাতে, আর আজকে ড্রাইভ করছে এখন ভাই। কিন্তু এই যাওয়ার পথে বাস স্ট্যান্ডের এখান থেকে প্রচণ্ড জ্যামে দাঁড়িয়ে আছি আমরা, দেখি কতক্ষণে পৌঁছাই। অলরেডি এখানেই প্রায় আধা ঘন্টা কেটে গেল, দেখা যাক। শুনুন কি আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখাচ্ছে দেখিস গিয়েছিলাম শোরুমে সার্ভিস করার জন্য, আর আজকে আমার গাড়ির নাম্বার প্লেট হচ্ছে, আর সেটা এখন লাগাতে এসেছি। ধরবো বর্তমানে চলে এসেছি আমাদের যে চারচাকাটা, সেটার ফার্স্ট সার্ভিসিং করানোর জন্য। আর ওই যে ওয়াগনারটা হচ্ছে, সেটার আমি আর ভাই আছি এখন। এরপরে আছে আমাদের গাড়িটা দাঁড়িয়ে এখানে, প্লেটটাও আজকে হলো, আর সার্ভিসিংটা আজকেই হবে। তো ওই গাড়িটা হয়ে গেলে, মানে পিছনে যে ওয়াগনারটা আছে এটা হয়ে গেলে তারপরে আমাদের গাড়িটা সার্ভিসিংয়ের জন্য যাবে। তো ফার্স্ট সার্ভিসিং বেশি কিছু হবে না, শুধু ওয়াশিং হবে আর একটু চেক আপ করে নেবে, তারপরে চলো ওয়েট করতে হবে না। ফার্স্ট টাইমের যে তো মোটামুটি এখন ওয়াশিংয়ের সেকেন্ড স্টেজ চলছে, যেখানে শ্যাম্পু দিয়ে একটা টিউব দিয়ে করছে। এটাকে তো জল দিয়ে ওয়াশিং করা একদম কমপ্লিট হয়ে গেছে, আর এটা ভিতর দিকে যে নোংরা ডাস্ট টাস্ট আছে সেগুলো এখন সব করছে ভাবি। এখন বিকেল 5টা, আর আমি এসেছি ল্যাভিং লুকের সামনে। আমার গাড়ি সার্ভিসিং অলরেডি কমপ্লিট, কিন্তু মামির এখনও যে চুলের কেটেন ট্রিটমেন্ট করা ছিল সেটা এখনও কমপ্লিট হয়নি। তো চলো দেখি আমি কী করছি, আর দেন এখান থেকে একটা প্ল্যান আছে আবার একটু খেতে যাওয়া, খেতে খাওয়ার পরে আর কিছু খাওয়া হয়নি বলে আমি, মা আর মামি তিনজনে এখন বর্তমানে মাদ্রাসাতে ঢুকছি। মাদ্রাসাতে আমার ভাই আসেনি, আর একটা তার বন্ধুর বার্থডে পার্টি আছে, সেখানে গেল। তো চলো গিয়ে দেখি কী খাবার আছে। আর এই যে পিছনে মা আর মামি দাঁড়িয়ে আছে, এই মামা ভিডিও কল করছিল তাই। তো চলো ভিতর দিকে যাই, দেখি কী আছে। আজকে যে আমাদের খাবারের মেনু সেটা আছে পিৎজা, আর আছে এই ধোসাটা, আর এই যে আমার সাথে যে দুজন আছে তারা হচ্ছে এই দুজন। চলো তাদের খেয়ে নিই, খিদে পেয়েছে অনেক। তো আলটিমেটলি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সবাই বাড়ির দিকে যাচ্ছি। ঘড়িতে এখন বাজে 6:30টার মতো। তো চলো যাই সবাই দিকে। আমার জাস্ট কৃষ্ণনগর থেকে এসে আমি পড়াতে গেছিলাম, আর ঘড়িতে এখন বাজে 8টা, 8:30 সামথিং, আর আমি পড়িয়ে জাস্ট বাড়ি ফিরলাম। আর বাড়িতে এসে বাড়ির একটা নিউ লুক আজকে আমি দেখতে পাচ্ছি, তাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমাদের দেখাচ্ছি। বাড়িতে নতুন লাইট লাগানোর পরে বাড়ির লুকটা এখন পুরো চেঞ্জ হয়ে গেছে দেখতে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে। আর বাড়িটা আমাদের দেখতে একদম ডিফারেন্ট লাগছে দেখতে। খাওয়া দাওয়া আমার অলরেডি কমপ্লিট, আর আজকে রাতে খাবারে ছিল রুটি,
বেগুন পোড়া ছিল, মানে অ্যাকচুয়ালি বেগুন ভেজে ওটাকে মাখা ছিল, আর সঙ্গে ছিল মিষ্টি ছিল। খাওয়া দাওয়া সেরে আমি উপরে চলে এসেছি। অ্যাকচুয়ালি উপরে এসেছি, এখন একটা ওয়েব সিরিজ দেখা শুরু করেছি, সেটা হচ্ছে হিউম্যান। তো চলো দেখি ওয়েব সিরিজটা কেমন। আর অনেকগুলো এপিসোড আছে, দেখা যাক কটা দেখতে পারি, দেন ওদেরকে আমি জানাবো কেমন দেখতে। হ্যাঁ, যে রাতেই কতটা দেখলাম সেটা তোমাকে জানাচ্ছি। ফাইনালি আমি আমার ঘরে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা আমার ঘর না, এই ঘরে মা শোয়, কিন্তু মামি আসার দরুন মার আর মামি ওপরে আমার ঘরে ঘুমাচ্ছে, তাই যে কদিন মামি থাকছে সে কদিন আমি এখানে ঘুমাচ্ছি। আর আজকে ফার্স্ট টাইমে আমি একটা জিনিস দেখে খুব মানে সারপ্রাইজ হয়েছি। ব্যাপারটা হচ্ছে ফার্স্ট টাইম ওয়েদারে আমি দেখলাম যে দেখাচ্ছে কালকে 100% বৃষ্টি হবে, মানে কালকে শুক্রবার, সেখানে 100% বৃষ্টি হবে। আমি এরকম ওয়েদার রিপোর্ট কোনোদিন দেখিনি। তো দেখাচ্ছে তো ভোরবেলা থেকে বৃষ্টি হবে, তো চলো দেখি কেমন বৃষ্টি হয়। তোমাদের কি কালকে কোনো প্ল্যান আছে বেরোনোর জন্য? কারণ পরশু দিন তো সরস্বতী পুজো, আর আমার সেরকম কোনো প্ল্যান নেই। তোমাদের কি আছে সেটা জানাও তোমরা আমাকে নিচে কমেন্টস করে। আর কি প্ল্যান করছো সরস্বতী পুজোর দিনে বৃষ্টি হলে তোমাদের কি প্ল্যান থাকবে? হোপ, আশা করছি যে বৃষ্টি যেন না হয়, যাতে সবাই যাতে ভালোভাবে যাতে মজা করতে পারে, তার জন্য চলো দেখা যাক কালকে তো বৃষ্টি হয়, মানে ওয়েদার রিপোর্ট ঠিকঠাক না ভুল। আর যদি বৃষ্টি হয় তো সেটা থামেই বা কখন। আজকের জন্য ভিডিওটা এখানেই থাক, সবার সাথে যেতে কালকে দেখা হবে। আর কারণ আজকে সারাটা দিন অনেকটা ভালোভাবে কেটেছে, ভালোভাবে বলতে অনেকটা জার্নি হয়ে কেটেছে। গাড়ি সার্ভিসিং ফার্স্ট টাইম, দেন খাওয়া দাওয়া, পড়ানো, ভিড়ে আসা, অনেক কিছু ছিল। ঘুমও পাচ্ছে এবার। চলো ভিডিওটা এডিট করে ঘুমিয়ে পড়বো এবার। তোমার সবার সাথে দেখা হবে কালকে সবার এই জন্য বাই।